আজ রবিবার, ছুটির দিন। ছেলের ছুটি, আমারও ছুটি। তাই ছেলের বিশেষ শখ হয়েছে মিষ্টি কুমড়ো ফুলের বড়া খাওয়াবে। আমার বাড়ির পাশের জায়গাটিতে বেশ কয়েকটি মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, কিন্তু ফুল 2-3টি হয়েছে মাত্র। এই ফুল তুলতেই এখানে আসা। মিষ্টি কুমড়ো ফুলের বড়া বানানো খুবই সহজ, আর এই বড়া খুব সুস্বাদু হয়। ডালের সাথে খাওয়া যায়, বিকেলবেলা চায়ের সাথে খাওয়া যায়, আবার এমনি মুচমুচে খাবার হিসাবেও খাওয়া যায়। খুবই সুস্বাদু একটি বড়া বলতে পারেন, পকোড়া বলতে পারেন। এই ফুলের বড়া তৈরি করতে বিশেষ কোনো কিছুই লাগে না। আমি চালের গুঁড়ো, বেসন, অল্প সুজি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এই দিয়েই তৈরি করি। আপনাদের বানানোটাও কিন্তু আমি দেখাবো। বেশ কয়েকটি ফুল তুলে নিলাম। আমি নিয়েছি বেসন, অল্প পরিমাণ সুজি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ আর একটি কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। সঙ্গে তো জল লাগবেই পেস্ট তৈরি করার জন্য। আর নিয়েছি ফুলগুলি ভালো করে ধুয়ে। চলুন তাহলে পেস্ট তৈরি করা যাক। প্রথমে দেখি চামচ দিয়েই তৈরি করার চেষ্টা করি, কিন্তু চামচ দিয়ে আমি বিশেষভাবে এই পেস্ট তৈরি করতে পারি না। দেখি শেষ পর্যন্ত হাত লাগাতেই হচ্ছে কি না। আমরা ভারতীয়রা চামচের ব্যবহার কিংবা এগুলো ঠিক আমরা যেমন করে উঠতে পারি না। কেমন যেন মনে হচ্ছে ভালো হলো না। দেখি কত দূর চামচ দিয়ে করতে পারি, তারপর না হয় হাতেই ব্যবহার করব। তো হাত দিয়ে পেস্টটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। সব কিছু পরিমাণ মতন নিয়েছি, যেহেতু আমার ফুলের সংখ্যা মাত্র 2-3টে। আপনারাও কিন্তু বাড়িতে তৈরি করবেন। মিষ্টি কুমড়োর ফুল সারা বছরে তো পাওয়া, আমি সারা বছরই পাই না। ফুলটিকে ভেঙে নিলাম, তারপরে ফুলের গায়ে জড়িয়ে জড়িয়ে পেস্ট মাখিয়ে নিচ্ছি। আর তেল গরম করতে দিয়েছি, আমি সাদা তেল ব্যবহার করছি। ভালোভাবে ফুলটিকে মেখে নিচ্ছি। একটা ফুলের মাঝখানে লঙ্কা দিলাম, কেউ কেউ ঝাল পছন্দ করে বলে। এবার বড়াগুলোকে সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কালারটা কি সুন্দর এসেছে বলেন। আসলে ব্যস্ততার দিনে
ছোট কাজ হলেও কেমন যেন করে উঠতে পারি। রবিবারটাই আমি এই বিশেষ আইটেমগুলো করার জন্য রাখি। আজ ফুলের বড়া করলাম, সাথে মাংস রান্না হয়েছে, ডাল, একটা সবজি। তো আপনারা বলবেন যে কেমন লাগলো মিষ্টি কুমড়ার বড়া, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিজেরাও কিন্তু বাড়িতে বানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি অন্য ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।